হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে মুরগির মাংসের কোরমা দেখাবো। সো এখানে মুরগির মাংসটা আম্মু এখন মেরিনেট করে রাখবে। এটাতে 1 টিস্পুন ব্ল্যাক পেপার দেওয়া হয়েছে। এখন লবণ দিচ্ছে আন্দাজ মতো। 1 টেবিল স্পুন ঘি দেওয়া হচ্ছে। 10 মিনিটসের মতো এটা একটু মেরিনেট করে রাখা হবে। 1 টেবিল স্পুন দই। অ্যাকচুয়ালি এটা টক দই না, এটা মিষ্টি দইও না, টক দইও না, এরকম, কারণ এটা আম্মু নিজে বসেছে দইটা, এটা হোমমেড। সো 2 টেবিল স্পুন দিলেন, রাইট? 2 টেবিল স্পুন দই। আর এটা আম্মু এখন মেরিনেট করে রাখবে 10 মিনিটের মতো। সো 10 মিনিট পরে আমরা আপনাদেরকে এটা দেখাবো। দেখুন আপনারা, আম্মু মাংসটাকে একটু ভেজে নিচ্ছে। একটু তেল দিয়ে মাংসটাকে হালকা একটু ভেজে নিবে, একটু শক্ত হওয়ার জন্য। এরপর আম্মু রান্না করবে। সো একটু ভেজে নিচ্ছে এখন। মাংসগুলো মেরিনেট করে রাখার পরে এখন একটু ভেজে নিচ্ছে। সো মাংসগুলো ভাজা হয়ে নেক, তারপর যখন রান্না হবে তখন আমরা দেখব আম্মু কীভাবে মাংসটা রান্না করে। সো মাংসটা ভাজা শেষ হয়ে গিয়েছে। এখন আম্মু ওই তেলটার মধ্যে, মাংসটা যে তেলটাতে ভেজেছিল এই তেলটার মধ্যে আম্মু এখন মশলা দিবে একে একে। দারচিনি এলাচি দিল, আর এখন কাটা পেঁয়াজ দিবে। এক কাপের মতো কাটা পেঁয়াজ দিল। এখন লবণ দিয়ে দিচ্ছে, লবণটা আন্দাজ মতো, কারণ পরে তো ডেফিনেটলি আপনাদের দেখে দিতে হবে। জিরা দিচ্ছে, জিরা হাফ টি স্পুনের মতো, হাফ টি স্পুন জিরা। আর আম্মু অল্প একটু ঝাল দিবে, কারণ বেশি মিষ্টি তো আসলে খেতে খুব একটা ভালো লাগে না। সো হাফ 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 হবে, হাফ টি স্পুনের মতো আম্মু একটু লাল মরিচের গুঁড়া দিল। হাফ টি স্পুন গার্লিক পাউডার, রসুনের গুঁড়া। আর এটা জিঞ্জার পেস্ট, এটা দিচ্ছে 1 টিস্পুনের মতো জিঞ্জার পেস্ট। সো এখন আম্মু মশলাটিকে একটু কষাচ্ছে। সাদা সরিষা আর পোস্তটা অ্যাকচুয়ালি বাটা তো এখানে হয় না, আম্মু এটাকে পানি দিয়ে পেস্টের মতো করে নিয়েছে। সো দুইটা একসঙ্গে, এটা এখানে 1 কাপের মতো আছে। সো আম্মু সবটা এখন দিয়ে দিচ্ছে। সো মনে রাখবেন, এটা পোস্তদানা আর সাদা সরিষা দুইটা একসঙ্গে মিশে তারপর 1 কাপের মতো পেস্ট করেছে। সো পুরো মশলাটাকে আম্মু একটু কষিয়ে নিল। এখন মাংসগুলো ঢেলে দিচ্ছে। সো দেখুন আপনারা, মাংসটা এখন আম্মু ঢেলে একটু পুরো মশলাটা মাংসটার সঙ্গে মিশিয়ে দিচ্ছে। এটা কালারটা অ্যাকচুয়ালি অত হোয়াইট হবে না, একটু এরকম ব্রাউন ব্রাউন টাইপের হবে। আর এটা গ্রেভিটা অনেক মজা হয়। সো মাংসটা একটু সিদ্ধ হয়ে নে, আমরা একটু ঘুরে আসি। সো এখন আম্মু একটু এটার সঙ্গে দুধ মিলাবে। আর দেখুন আপনারা, তরকারিটা এখন এইরকম হয়েছে। এটা কিন্তু কোনো পানি দেওয়া হয় নাই।
সো এখন আম্মু এই বাটিটাতে দুধ আর এই যে রেজেনগুলা কিশমিশগুলা আর কিছু মরিচ এখন এগুলো ঢেলে দিবে। এই কোরমাটা কিন্তু একেবারে পানি ছাড়া, আর যে মানে এক্সট্রা পানিটাই, পানি না অ্যাকচুয়ালি এক্সট্রা দুধটাই ইউজ করা হয়েছে, আর এটাতে কোনো আর অন্য কোনো জিনিস মেশানো হয়নি। আর এর আগে আমি আপনাদেরকে যে মশলাগুলো বললাম ওই মশলাটাই দেওয়া হয়েছিল। সো এখন এটা এইরকম হবে। আমি অ্যাকচুয়ালি জানি না কোরমাতে কি পানি দেয় কেউ, অনেকে সিদ্ধ দেয়, রাইট? ও আচ্ছা, বাট এটাতে কোনো পানি দেওয়া হয় না অ্যাকচুয়ালি। চুলা হিটটা আম্মু নাম্বার 4 দিয়েছে, মানে মিডিয়াম। আর মাংস অলমোস্ট সিদ্ধ হয়ে গিয়েছে মনে হয়। আর এখন একটু পেঁয়াজের বেরেস্তা দিবে, অল্প একটু, বেশি না, লাইক 1 টেবিল স্পুনের মতো। সো রান্না অলমোস্ট ডান, আর কিছুই দেওয়া হবে না এটাতে, জাস্ট 2-1টা বলক চলে আসলে এরপর আম্মু এটা উঠিয়ে নেবে। আম্মু এখন তরকারিটা অলমোস্ট হয়ে গিয়েছে। সো আম্মু এখন 1 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছে। আর তরকারিটা দেখেন গ্রেভিটা কেমন হয়েছে, একটু ঘন ঘন গ্রেভিটা এরকম হবে। আর তরকারিটা এখনই আম্মু উঠিয়ে ফেলবে অ্যাকচুয়ালি। সো এরপরে আমি একটা বাটিতে বেড়ে আপনাদেরকে দেখাবো। আর এটা অ্যাকচুয়ালি আমাদের, যেহেতু আমাদের আজকে থার্সডে, ফ্রাইডেতে আমাদের এখানে ঈদ, সো অ্যাকচুয়ালি আমরা এটা ঈদের জন্যই রান্না করা হয়েছে। সো কালকে ইনশাল্লাহ আমরা এটা সবাই খাবো পোলাওর সঙ্গে, এই হচ্ছে। সো আমি তরকারিটা বেড়ে আপনাদেরকে দেখাবো। দেখুন আপনারা, পুরোপুরি কোরমাটা হয়ে গিয়েছে। এখন ফাইনালি আমি একটা বাটিতে বেড়ে নিয়েছি। কোরমাটা দেখতে এরকম হবে। আর আপনারা ট্রাই করবেন কোরমাটা, কারণ কোরমাটা দেখতে দেখুন একটু ডিফারেন্ট হয়েছে। সো আপনারা ট্রাই করবেন। আর যদি ঈদে যেহেতু সবাই বাসায় থাকবেন, সো ঈদের পরেও আপনারা এটা খেতে পারেন, যেহেতু এটা কোরবানির ঈদ। সো সবাই তো গরু মাংসই খাবে, সো ডিফারেন্ট একটা আইটেম আপনারা করতে পারেন, সবাই লাইক করবে। আর স্পেশালি বাচ্চারা এটা অনেক পছন্দ করবে, কারণ স্পেশালি কোরমা তো বাচ্চারাই পছন্দ করে, বাট এটা অনেক পছন্দ করবে। সো এই হচ্ছে আমার আজকের রেসিপি। আর আমি আপনাদেরকে আরেকটা তরকারি দেখাবো। এটা অ্যাকচুয়ালি আমি এটার কোনো রেসিপি আপনাদেরকে দেই নাই, কারণ আসলে আম্মু এটা নেক্সট টাইম যখন আবার রান্না করবে তখন আপনাদেরকে ডিমের কোরমার রেসিপিটাও দেখাবে। সো এই হচ্ছে, আমি এটাও একটা বাটিতে বেড়ে নিয়েছি। এটা আসলে এটা আসলে আমাদের ঈদের জন্য। সো এ হচ্ছে আমাদের ডিমের কোরমা, এগুলো আসলে আমরা কালকে খাবো। সো এটা ডিফারেন্ট, এটা একটু ডিফারেন্ট করে আম্মু করেছে, এটা ওইটার মতো না। সো আমি এই তরকারিটাও আপনাদেরকে নেক্সট টাইম এই রেসিপিটা নিয়ে আসবো। সো এ হচ্ছে আমাদের ঈদ স্পেশাল কোরমা। সো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।